0-1। এর প্রবলেম হচ্ছে নো পাওয়ার। এটা আমরা ফার্স্ট টাইমে দেখতেছি, কোনো শর্টিং নাই এই জায়গাতে, মানে কয়েলে কোনো শর্ট পাইনি। কয়েলে আমরা শর্ট দেখাচ্ছি 5 ভোল্ট, 3 ভোল্ট, নো শর্টিং, কোনো শর্ট নাই, অল ভোল্টেজ ওকে। আমরা এখন ডিসি পাওয়ার সাপ্লাই এম্পিয়ার দেখাবো। এর মধ্যে কোনো শর্টিং নাই আমরা দেখলাম। এখন আমরা এর ডিসি পাওয়ার সাপ্লাই স্ট্যান্ড বাই ভোল্টেজটা দেখবো। ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করেছি, এখানে আমরা দেখতে পারতেছি 75 এম্পিয়ার টানতেছে, এবং এখানে 5 ভোল্ট 3 ভোল্ট আইসিটাও হিট হচ্ছে। আইওতে কোনো হিটিং নাই, 5 ভোল্ট 3 ভোল্ট আইসি হালকা হিটিং হচ্ছে, হালকাও তো না, হামরি না, হালকা হিটিং হচ্ছে। তো আমরা দেখতেছি হয়তো বা এই বোর্ডটা এর আগেও কেউ কাজ করছে। এখানে 5 ভোল্ট 3 ভোল্ট আইসিটাও চেঞ্জ করা হয়েছে, আইও চেঞ্জ করা হয়েছে। এখানে সিরামিক্স ক্যাপাসিটর চেঞ্জ করা হয়েছে, 330 ক্যাপাসিটর লাগানো হয়েছে। মানে যে কাজ করছে অনেক চেষ্টা করছে, কিন্তু বোর্ডটা ওঠে নাই। তো এই বোর্ডে আমরা সাধারণত যে প্রবলেমগুলো পেয়ে থাকি আইসি হিটিংয়ের ক্ষেত্রে, সাধারণত আইসি হিটিংয়ের ক্ষেত্রে আমরা ফার্স্টে আইসি চেঞ্জ করে থাকি। তো এই জায়গাতে আমাদের আইসি চেঞ্জ করা হয়েছে, প্লাস আইও চেঞ্জ করা হয়েছে। যে কাজ করছে সে বেসিক মোটামুটি ট্রাই করছে, কিন্তু হয় নাই। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি এই বোর্ডগুলোতে সাধারণত বিএস লাইনে প্রবলেম থাকে। বিএস লাইনে আমরা বিএস লাইনে আইসিগুলো দেখাচ্ছি আপনাকে। বিএস লাইন আইসি হচ্ছে এটা 5 ভোল্ট 3 ভোল্ট আইসির মোসফেট, এটা 5 ভোল্ট মোসফেট। বিএস লাইন মোসফেটে এখানে আমরা দেখব শর্ট আছে কিনা। 3 ভোল্ট নো শর্টিং, 5 ভোল্ট শর্ট, 5 ভোল্টে শর্ট আছে। তো এর ক্ষেত্রে আমরা শর্টটা ভিডিওটা একদম শর্ট করে আপনাদের বলে দিচ্ছি। যখন দেখবেন 5 ভোল্টে শর্ট আছে বিশেষ করে এই বোর্ডটাতে, তো আমরা ডাইরেক্টলি চলে যাব সিপিইউ কুলিং ফ্যানের এদিকে। আমরা সিপিইউ কুলিং ফ্যানের এই জায়গাতে আমরা সাধারণত এই যে এদিকে 3-4টা ক্যাপাসিটর থাকে, এই ক্যাপাসিটরগুলোই ম্যাক্সিমাম শর্ট হয়ে থাকে। দেখি এখানে নো শর্ট, নো শর্ট, এদিকে চলে যাব নো শর্ট। আচ্ছা, এর আগে আমরা দেখাচ্ছি এখানে যে মোসফেটগুলো কিন্তু আমাদের নো শর্ট, নো শর্ট। অনেক ক্ষেত্রে 5 ভোল্টের ইউএসবিতেও শর্ট থাকে, জায়গায় নো শর্ট। এদিকে নো শর্ট। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সেকশনটাতে শর্ট পেয়ে থাকি। এই জায়গায় দেখি ক্যাপাসিটরগুলোতে নো শর্টিং। এখানে আমরা দুইটা ক্যাপাসিটর শর্ট দেখতেছি। এটা কুলিং ফ্যানের দিক থেকে আসে। ওকে, আমরা ফার্স্ট এই ক্যাপাসিটরটা দেখব চেঞ্জ করে। ক্যাপাসিটরটাকে ওকে, এখন দেখবো আমরা শর্টিং আছে কিনা। আমাদের শর্ট ছেড়ে দিয়েছে, ভিএস লাইন শর্ট ছেড়ে দিয়েছে। তো আমরা একটা স্ক্র্যাপ থেকে একটা ক্যাপাসিটর চেঞ্জ করব আপাতত থেকে। এখন এর ক্যাপাসিটরটা দেখব, আমরা এই ক্যাপাসিটরটা চেঞ্জ করে দেখি।
আমাদের শর্ট ছেড়ে দিয়েছে। এখন আমরা দেখব ডিসি জ্যাক দিয়ে আমাদের পাওয়ার কত টানতেছে। ঠান্ডা হলে ভালো হয়। এখন আমাদের পাওয়ার চলে আসছে, 20 এম্পিয়ার টানতেছে, ভালো। ওকে, আমরা এখন ডিসপ্লে চেক দিব। আমাদের ডিসপ্লে চলে আসছে। ওকে, ডান, থ্যাংক ইউ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।